বর্তমান সময়ে আমাদের এই ব্যস্ত জীবনে সবচেয়ে বেশি যে জিনিসটি আমরা ব্যবহার করি তার মধ্যে অন্যতম হচ্ছে মোবাইল ফোন। বিভিন্ন ফিচার সুবিধা সম্বলিত সেই ফোনগুলো দিয়ে আমরা আমাদের দৈনন্দিন জীবনের অনেক কাজ করে থাকি। এখন আর ফোন শুধুমাত্র কথা বলার জন্য ব্যবহৃত হয় না। আজকে আমি আপনাদের সাথে এমন একটি ফোনের পরিচয় করিয়ে দিব। তো চলুন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, ধরেন আপনার কাছে এমন একটা মোবাইল ফোন আছে যেটা দিয়ে আপনি যে কারো মাথা ফাটাতে পারবেন, ঢিল ছুঁড়ে আম পাড়তে পারবেন, বা কোনো ধরনের প্রোটেকশন ছাড়াই সরাসরি ফোনটিকে নিয়ে পানির নিচে যেতে পারবেন। তাহলে কেমন হয়? বর্তমানে এমন অনেক স্মার্টফোন আছে যেগুলো ওয়াটার ও ডাস্ট প্রুফ, কিন্তু আজকে আমি আপনাদের জানাবো এমন একটি স্মার্টফোনের কথা যা আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ভেঙে যাওয়া বা ফোনের ক্ষতির কথা চিন্তা না করেই। আজকে আমি যে স্মার্টফোনটির কথা বলবো সেটি হচ্ছে ক্যাট S62 স্মার্টফোন। কি জিনিস একটা বানিয়েছে ক্যাট! আপনারা হয়তো ভাবছেন এই ক্যাট আবার কি। ক্যাট মূলত ইউএসএ বেসড একটি কোম্পানি যারা মূলত হেভি কনস্ট্রাকশন ইকুইপমেন্ট যেমন এক্সকাভেটর, ক্রেন, লোডার, বোলডোজার সহ বিভিন্ন কনস্ট্রাকশন প্রোডাক্ট ও সার্ভিস দিয়ে থাকে। তাদের অনেকগুলো প্রোডাকশন উইং আছে, যেমন ক্যাট ফোন, ক্যাট ফুটওয়্যার ইত্যাদি। তো প্রথম দেখাতেই যেটা আমার মনে হয়েছিল, এটা স্মার্টফোন নাকি কোনো হ্যামার। হাতে নিলেই বুঝতে পারবেন এটার বিল্ড কোয়ালিটি। 2021 সালের জুনে রিলিজ হওয়া এই স্মার্টফোনটির ওয়েট 280 গ্রাম। বেশ হেভি ওজনের ফোনটাতে ওয়েট ব্যালেন্স মোটামুটি ঠিকই আছে। ফোনটার ডান পাশে আছে পাওয়ার বাটন ও ভলিউম বাটন, বাম পাশে আছে সিম ও এসডি কার্ড স্লট, আর আছে অরেঞ্জ কালারের ইমার্জেন্সি বাটন। নিচের দিকে আছে প্রাইমারি মিক, টাইপ সি চার্জিং পোর্ট আর স্পিকার। উপরের দিকে আছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মিক। প্লাস্টিক বডি ও অ্যালুমিনিয়াম ফ্রেমের এই ফোনটিতে থাকছে 5.7 ইঞ্চির IPS LCD স্ক্রিন, থাকছে কর্নিং গরিলা গ্লাস 6 প্রোটেকশন, 1080 থেকে 2160 রেজুলেশনের 18:9 অ্যাসপেক্ট রেশিও ডিসপ্লেতে থাকছে 424 pps ডেনসিটি, যাতে মোটামুটি ইনডোর ও আউটডোরে আপনি ভালোই স্ক্রিন ব্রাইটনেস পাবেন। ফোনটির পিছন দিকে আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যা ভালোই রেসপন্সিভ, আর নিচের দিকে থাকছে ওয়্যারলেস চার্জিং এর ব্যবস্থা। 4000 mAh এর ব্যাটারিতে মোটামুটি আমার 1.5 দিনের মতো ব্যাকআপ পেয়েছি। আমি কোনো গেম খেলি না, তবে রেগুলার টাস্কের পাশাপাশি ভিডিও এডিটিং, ব্লগ, ছবি তোলা হয় প্রচুর। এই ফোনটি বর্তমানে 4GB 128GB ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। এবার আসি এই ফোনটার সফটওয়্যার সেকশনে। অ্যান্ড্রয়েড 11তে রান করছে এই ফোনটি, যাতে অক্টাকোর প্রসেসরের কোয়ালকম স্ন্যাপড্রাগন 660 ব্যবহার করা হয়েছে। আগেই বলেছি আমি প্রফেশনাল টেক রিভিউয়ার না, তাই এই বিষয়ে ইনডেপথ বলতে পারছি না। তবে ডে টু ডে ইউজে আমি তেমন কোনো ল্যাগ পাইনি, বেশ শার্প ও ফাস্ট রেসপন্স পেয়েছি। হয়তো গেমারদের জন্য এটা আদর্শ ফোন নয়, তবে যারা রাফ অ্যান্ড টাফ কাজ করেন তাদের জন্য আমার মতে এটি একটি ভালো অপশন। চলুন এবার কথা বলি ক্যামেরা সেকশন নিয়ে। ফোনটির ব্যাক সাইডে থাকছে ডুয়েল ক্যামেরা, যার একটি 48 মেগাপিক্সেলের আর একটি 2 মেগাপিক্সেলের PDAF ক্যামেরা। সাথে পাচ্ছেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাক ক্যামেরায় ভিডিও করতে পারবেন 30 FPS এ 4K পর্যন্ত, আর ফ্রন্ট ক্যামেরায় 1080p পর্যন্ত। ভিডিও কোয়ালিটি চলার মতো আর কি। ছবি ও ভিডিও স্যাম্পল দেখলে আপনারা বুঝতে পারবেন আশা করি। বাংলাদেশের মার্কেটে এই ফোনটার আনঅফিশিয়াল ভার্সন যে দামে অফার করছে, সেই প্রাইস রেঞ্জে আপনার জন্য হয়তো আরো বেটার অপশন আছে। তবে যারা রাফ অ্যান্ড টাফ কাজ করেন বা স্ট্রং বিল্ড কোয়ালিটি প্রেফার করেন তাদের জন্য এই ফোন বেস্ট চয়েস। ক্যাট S62 ফোনটাতে IPS 68, IP69 ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্ট ফেসিলিটিস আছে, যাতে আপনি সরাসরি ফোনটি নিয়ে 1.5 মিটার পানির নিচে 35 মিনিট পর্যন্ত থাকতে পারবেন। সাথে আছে ড্রপ টু কনক্রিট রেজিস্ট্যান্ট, যা 1.8 মিটার উপর থেকে যে কোনো ধরনের সারফেসে ফোনটি পড়ে ভেঙে যাওয়া থেকে প্রোটেক্ট করবে। এটা USA মিলিটারি স্ট্যান্ডার্ড সার্টিফাইড। তবে কিছু বিষয়ের কমতি লেগেছে আমার কাছে, যেমন ফোনটিতে মাত্র 4GB র্যাম ব্যবহার করা হয়েছে। এটা মিনিমাম 6GB হলে ফোনের পারফরমেন্স আরো ভালো হতো আমার মনে হয়। 2, ফোনটিতে সিঙ্গেল সিম ইউজ করা হয়েছে, ডাবল সিম হলে ভালো হতো। 3, সিঙ্গেল স্পিকার, যাতে কোনো কারণে প্রতিবন্ধকতা হলে সাউন্ড একদমই পাওয়া যায় না। আর 4, আমার মতো যারা 3.5mm হেডফোন জ্যাকের ফ্যান তাদের জন্য এই ফোনটিতে 3.5mm জ্যাক থাকছে না। তবে সব মিলিয়ে যদি বলি, আপনি একটা শক্তপোক্ত বিল্ড কোয়ালিটির ফোন চাইলে, বা আমার মতো পানির নিচে মোবাইল নিয়ে হুটহাট যেতে চাইলে, অথবা রাফ এন্ড টাফ ব্যবহারের জন্য চাইলে এই ফোনটি আপনি অবশ্যই দেখতে পারেন। ও হ্যাঁ, ফোনটা আমি কিনেছি টেক এন্ড টক বিডি থেকে। তাদের ফোন নাম্বার ও শপ অ্যাড্রেস স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাদের কাছে ক্যাটের S62 স্মার্টফোনটি পেয়ে যাচ্ছেন 22,000 টাকায়। কিনতে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু কোনো পেইড প্রমোশন না, নিজের টাকা দিয়ে কিনে অনেস্ট রিভিউ। তো আজকে এ পর্যন্তই।
আমি যেহেতু প্রফেশনাল টেক রিভিউয়ার না, তাই হয়তো ঠিকঠাক সব ইনফরমেশন দিতে পারিনি। তবে ফোনটা কেনার আগে যেহেতু কোনো রিভিউ আমি এখন পর্যন্ত বাংলায় দেখিনি, তাই মনে হলো এই কয়েকদিনের ইউজার এক্সপিরিয়েন্স এবং রিভিউটা আপনাদের সাথে শেয়ার করি। আমার মতো যারা ঘুরতে ভালোবাসেন তারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বাংলাদেশের যে কোনো পর্যটন স্পটের প্যাকেজ, হোটেল রিসোর্ট বুকিং, বাস টিকিট, শিপ টিকিট বা হাউস বোট বুকিং করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।